একটা টাইগারের এমন কি দুর্বলতা থাকে যাতে তাকে হরিণের আওয়াজকে কপি করতে হয়? আসলে টাইগার স্পিডে দৌড়াতে তো পারে, কিন্তু মাত্র 400 মিটার পর্যন্ত, কারণ এরপর এদের লাংস ফুলতে থাকে, যার জন্য এরা লম্বা দূরত্ব পর্যন্ত কোনো শিকারের পিছনে দৌড়াতে পারে না। এই জন্য হরিণের শিকার করার জন্য টাইগার কোনো ঝোপঝাড়ে লুকিয়ে হরিণের আওয়াজ মিমিক্রি করে, যাতে হরিণের মনে হয় কোনো হরিণই তাকে ডাকছে। তারপর যেই হরিণ ওই আওয়াজের সামনে পৌঁছায়, সঙ্গে সঙ্গে টাইগার তার উপর ঝাঁপিয়ে পড়ে।